আজকে তোমাদের গ্রেনি বার্ড দিয়ে একটা সিনারি ড্রয়িং করা শেখাবো। তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য। দেখো, আমরা সবার প্রথমে একটা জেড টাইপের একটা লাইন টেনে নেব। এইভাবে জেড টাইপের একটা লাইন টেনে নেব, জেড টাইপের। ঠিক আছে, এইভাবে করার পর এই লাইনটিকে আমরা সোজা করে চলে যাব একটু পিছনের দিকে। মানে এই লাইনটা আমরা প্রথমে বাড়িয়ে নিতে হবে। ঠিক আছে, এরকম করে নেওয়ার পর দেখো আমরা নিচের দিকের থেকে এইভাবে মুখের অংশটা করে নিলাম, এই করলাম একইভাবে জেড টাইপের করে। তারপর দেখো এখান থেকে হালকা একটু ঢেউ খেলিয়ে জুড়িয়ে দিলাম শেষ প্রান্ত পর্যন্ত। এ হচ্ছে আমাদের প্রথম কাজটা। এবার দেখো এখান থেকে কি করে বকটিকে আঁকছি। প্রথমে আমরা এই যে খাদটা করেছিলাম এই খাদের এই সোজাসুজি করে লাইনটিকে জুড়িয়ে নিলাম, ঠোঁটের উপরের অংশটিকে এইভাবে করলাম। আর এখানে এই নিচের ঠোঁটটা আঁকার আগেই মাছের মাথার অংশটা আগে করতে হবে, তারপর নিচের ঠোঁটটিকে আমরা এর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এই সাইড থেকে লেজের অংশটা করতে হবে। তোমরা এই অংশটা কিন্তু খেয়াল করে করবে। ঠিক আছে, এরকম করে নেওয়ার পর এখান থেকে চোখের অংশটা করে এইভাবে করে রাখলাম। ঠিক আছে, এটা আমরা কালার দিয়ে বোঝাবো। এ পর্যন্ত করে নেওয়ার পর দেখো ডানার অংশটা করার জন্য আমরা এই পয়েন্টটাকে অনুসরণ করব। এবার এই সাইড থেকে হালকা একটু কাত করে চলে আসব এখানে এরকমভাবে। ঠিক আছে, এরকম করে নেওয়ার পরে দেখো ডানার পালকগুলোকে এরকম করতে করতে নিচ পর্যন্ত চলে আসবো। সেমভাবে অপর দিক থেকে এরকম করে নেব, আবার সেমভাবেই এই ডানার পালকগুলোকে আমরা বুঝে নিলাম। তাহলে এই পর্যন্ত করে নেওয়ার পর দেখো ভিতরে যে আমরা লাইনটা টেনেছিলাম এই ডানার ভিতরের যে অংশটুকু থাকবে সেই অংশটুকু মুছে যাবে। এবার দেখো একটু কাজ আছে এখানে। কাজটা হচ্ছে আমরা এই ডানার অংশটাকে এইভাবে একটু ঘুরিয়ে নেব। ঠিক আছে, আর এখানেও এইভাবে ঘুরিয়ে নেব, সেটা অপর দিকে চলে গেছে। পিছনের দিকের থেকে পায়ের অংশটিকে এরকম এরকম করে নিলাম। ঠিক আছে, একদম সিম্পল, পিছনের দিকে পাটা এরকম রয়েছে। আমরা এটা কালার দিয়ে বোঝাবো। মাথার উপরের দিকের থেকে এইভাবে একটা ঝুঁটি এসছে, এটা ব্ল্যাক কালার দিয়ে বোঝাতে হবে, যেহেতু ভিতরে যদি কয়েকটা দাগও থেকে থাকে কোনো সমস্যা হবে না। দেখো এবার কি করে স্নাইটিকে আঁকছি। সবার প্রথমে আমাদের একটা এই সাইড থেকে একটু কাত করে দাগটা নেব, আর পাড়ের অংশটা মোটার থেকে সরু হবে, সেই জন্য এই অংশটিকেও একইভাবে কিন্তু আমরা এঁকে নিলাম, মানে মোটার থেকে সরু হচ্ছে। এবার দেখো আমরা সোজাসুজি করে একটা স্লিপিং লাইন টেনে নেবো। এবার একদম এই বকের একটুখানি বডির থেকে একটু নিচের দিক করে এইভাবে স্লিপিং লাইনটা টেনে এই প্রান্ত থেকে একদম অপর প্রান্ত পর্যন্ত মানে মিশিয়ে নিতে হবে। দেখো এ পর্যন্ত করে নেওয়ার পরে দূরের এই জঙ্গলগুলোকে করতে করতে চলে যাব পিছনের দিকে, এরকম করলাম। আর পিছনের দিকে একটা সূর্য অস্ত যাচ্ছে, সেই জন্য আমরা সূর্যটিকে হালকা করে আঁকবো, বেশি ডার্ক করে কিন্তু সূর্যটিকে আঁকবে না। এই সাইডের ফাঁকা অংশটিতে তোমরা মেঘের অংশটা করবে। আর এই সাইড থেকে আর একটা মেঘ এদিক দিয়ে এরকম করবে। তোমরা ছবিটা আঁকার পরে স্কেচ পেন ব্যবহার করবে না, তোমরা পেন্সিল দিয়ে আঁকার পরে রঙটা শুরু করবে, স্কেচ পেন তোমরা ব্যবহার করবে না। দেখো আমি এই নিচের দিকের থেকে সূর্য অস্ত যাচ্ছে সেই সিনারিটি করব, সেই জন্য রেড কালারটা ইউজ করছি নিচের দিকের থেকে। তোমরা রেড কালারটা দিয়ে এই নিচের যে দূরে যে জঙ্গলগুলো রয়েছে এই জঙ্গলগুলোর এখান থেকে রঙটাকে শুরু করবে। ঠিক আছে, এখান থেকে রঙটা করতে করতে উপরের দিকে যাব। দেখো সূর্যের মধ্যে যেন রঙটা না ঢুকে যায়, সেটা তোমাদের খেয়াল করে করে কিন্তু রঙটা করতে হবে। আমি জাস্ট এক সাইড থেকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সেম প্রসেসেই সমস্ত জায়গায় রঙটা করবে। আমি সম্পূর্ণ কালারটা তোমাদের দেখিয়ে দেব। দেখো উপরের দিকে হাতের প্রেশারটিকে আস্তে আস্তে হালকা করে নিয়েছি। এবার অরেঞ্জ কালারটা দিয়ে এই রেড কালারের নিচের দিকের থেকেই মিক্স করবে, নাহলে কিন্তু রঙটাকে তোমরা মিক্স করতে পারবে না। ঠিক আছে, যদি নিচের দিকের থেকে রঙটা না করো। সেম প্রসেসেই এই নিচের দিকের থেকে রঙটা শুরু করবে, আর এই সূর্যের চারিদিকটাকে কভার করে নেবে।
দেখো সেম প্রসেসেই আবার রঙটা যখন মিক্স হয়ে যাবে একইভাবে উপরের দিকে আস্তে আস্তে চলে যাব আর হালকা করতে লাগবো, ঠিক আছে। তাহলে রেডের পর আমরা অরেঞ্জ দিয়ে রঙটাকে মিক্স করেছি। এরপর দেখো ক্রোমিয়াল ডার্ক কালারটা ইউজ করতে হবে উপরের দিকের থেকে। সেমভাবেই যেভাবে রেড কালার অরেঞ্জ কালারটা রেড কালারের সঙ্গে মিক্স করেছিলাম, সেম প্রসেসেই অরেঞ্জ কালারের সঙ্গে মিক্স করে আবার আমরা উপরের দিকে চলে যাব। তোমরা এখানে 3টে কালার ইউজ করতে পারো বা 4টে কালারও ইউজ করতে পারো। 4টে কালার বলতে গেলে তোমরা ক্রোম ইয়েলো কালারটাও ইউজ করতে পারো উপরের দিকের থেকে। আমি শুধু এখানে ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে করে দেখাচ্ছি। তোমরা যদি চাও তাহলে এখানে এর উপরে আবার শুধু ক্রোম ইয়েলো কালারটা দিয়েও মিক্স করতে পারো। সূর্যের কালারটা তোমরা শুধু লেমন ইয়েলো কালারটা দিয়েই করবে। তো আকাশের কালারটা তো পুরো করছি। দেখো আকাশের উপরের দিকে তো পুরো জায়গার রঙটা করব, কিন্তু এই মেঘে নিচের দিকের থেকে একটু ব্ল্যাক কালারটা প্রথমে আমাদের করে নিতে হবে। বেশি একটা ডিপ করবে না, হালকা আবছা আবছা করে এরকমভাবে রঙটাকে করবে। এই যে আপ ডাউনগুলো বুঝিয়েছি, মানে আর কি সার্কেল টাইপের করে করে যে ঢেউ খেলানোর মতন বেগের অংশগুলোকে করেছি, সেই জায়গাগুলো যেন ঠিক থাকে সেইভাবে বুঝে বুঝে কিন্তু আমাদের রঙটা করতে হবে। এভাবে আবছা করে নেব সেম প্রসেসে এখানেও। এরপর এর সঙ্গে আবার গ্রে কালারটাকে মেশাতে হবে ব্ল্যাক কালারের সঙ্গে। দেখো এইভাবে যখন রঙটা করে নেবে তখন কিন্তু উপরের দিকটা তোমরা একটু সাদা রাখবে। তোমরা কিন্তু পুরোপুরি রঙটাকে মিক্স করতে করতে উপর দিক পর্যন্ত চলে যাবে না, ঠিক আছে। এই অংশগুলোকে তোমরা সবসময় রং করার সময় খেয়াল রাখবে, কোন দিকটা ডিপ করছো কোন দিকটা হালকা। সেই অংশগুলোকে এই সাধারণ সিনারিগুলো করতে গেলেও কিন্তু তোমরা খেয়াল রাখবে। দেখো হোয়াইট কালারটা ইউজ করতে হবে এবার উপরের দিকের থেকে। হোয়াইট কালারটাকে গোল গোল করে মেশাবে। তোমরা নিচের দিকের থেকে মেশাতে মেশাতে কিন্তু উপর দিকে যাবে না, হোয়াইট কালারটাকে উপরের দিকের থেকে করতে করতে তারপরে নিচের দিকে আসবে, না হলে কিন্তু বেশি ডার্ক হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না, ঠিক আছে। এই জন্য তোমরা আগে উপরের দিকের থেকে মিশিয়ে মিশিয়ে তারপরে কিন্তু নিচের দিকে আসতে হবে। পর্যন্ত রঙটা করে নেওয়ার পর হোয়াইট কালারটা ইউজ করতে হবে এবার বকের সমস্ত শরীরে। তোমরা মনে করতে পারো যে বকে হোয়াইট কালার করার কি কারণ, কারণ হচ্ছে নিচে তো এমনিতেই হোয়াইট কালারটা রয়েছে, মানে কাগজটা তো সাদাই রয়েছে। এর কারণ হচ্ছে আমরা যখন এরপরের রঙের প্রসেসটা করব তখন হোয়াইট কালারের সঙ্গে মিক্স করার একটা ব্যাপার থাকবে, সেই জন্য হোয়াইট কালারটা অবশ্যই তোমরা করতে হবে, ঠিক আছে। এভাবে হোয়াইট কালারটা করে নেওয়ার পর দেখো গ্রে কালারটা ইউজ করতে হবে এবার প্রতিটা ডানার কর্নার দিক থেকে। তাহলে এই যে ডানাটা তার এই কর্নারের অংশটা এইভাবে আউটলাইনটা, মানে আউটলাইনের এই যে ভিতরের অংশটা সেটা তোমরা একটু ডিপ করে টেনে এই ডানার ভিতরের দিকটা কিন্তু ছেড়ে দিতে হবে। প্রসেসটা খেয়াল করো, দেখো এইভাবে ডিপ করে টেনে ছেড়ে দিতে হবে। সেম প্রসেসে এই নিচে রঙটা করতে হবে। এবার দেখো প্রতিটা পালকের অংশে এইভাবে টেনে নেবে। এবার এই নিচের দিকের থেকেও এই হোয়াইট কালারের উপরের দিকের থেকে এভাবে কিন্তু গ্রে কালারটাকে মেশাতে হবে। কোথায় কোথায় ডিপ ছিল, কোথায় কোথায় ডিপ হবে সেই অংশটা ভালো করে খেয়াল করো। দেখো মাথার উপরের দিকের থেকে এভাবে একটু ডার্ক করেছি আর নিচের দিকটা কিন্তু আমরা হালকাই রেখেছি। তাহলে এইভাবে করে নেওয়ার পরে দেখো ব্ল্যাক কালারটা ইউজ করতে হবে এবার খুব সাবধানে কর্নারের দিক থেকে। এই যে কর্নারগুলো, এই কর্নারগুলোকে ব্ল্যাক কালারটা দিয়ে এই পালকের এই কর্নারগুলোকে তোমাদের রঙটা করতে হবে। দেখো এই মাথার এই ঝুঁটি যেখানে রয়েছে সেখানে আমরা ব্ল্যাক কালারটা করে নেব। চোখটা এরকমভাবে করে নিলাম যেভাবে দেখিয়েছি। আর পায়ের অংশটা কিন্তু আমরা সবার শেষে করব, ঠিক আছে। আমি উপরের রঙটা করে দেখাচ্ছি। দেখো পিছনের দিকে দূরে যে জঙ্গলটা সেখানে যেহেতু সূর্য অস্ত যাচ্ছে সেহেতু আমাদের পোর্শন ব্লু কালারটা নিচের দিকের থেকে একটু ডার্ক করবে তোমরা
আর উপরের দিকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে উপরের দিকে লাইট করতে লাগবে। তারপর লাইট গ্রিন কালারটা দিয়ে রঙটাকে আগে করবে, নিচের দিকে কিন্তু প্রথমে আসবে না। এরপর দেখো যখন উপরের দিকে রঙটা হয়ে যাবে তারপর তোমরা এই নিচের দিকে আস্তে আস্তে চলে আসবে রঙটাকে মিক্স করতে করতে। এই নিচের দিকের থেকে এই মাঠের অংশটায় রং করার জন্য আমরা মিডিয়াম গ্রিন কালারটাকে নিচ্ছি, এভাবে নিচের দিকের থেকে এরকমভাবে ডিপ করব, উপরের দিকে আস্তে আস্তে হালকা করব। যে প্রসেসে আমি অন্য অন্য ড্রয়িংগুলোকে করে দেখাচ্ছি সেইভাবে কিন্তু এই ড্রয়িংটাকেও তোমরা এই মাঠের অংশটায় একই প্রসেসে রঙটা করবে। দেখো এবার এই মিডিয়াম গ্রিন কালারের সঙ্গে লাইট গ্রিন কালারটা মিশিয়ে আস্তে আস্তে আবার উপরের দিকে হালকা করবে। রঙটাকে যতটা তোমরা মেশাতে পারবে ততটাই দেখতে সুন্দর লাগবে। দেখো উপর দিক পর্যন্ত যেতে যেতে পুরোপুরি লাইট করেছি। এবার লেমন ইয়েলো কালারটা এর সঙ্গে উপরের দিকের থেকে এইভাবে মিশিয়ে আস্তে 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 হালকা ব্ল্যাক কালারটাকে ইউজ করতে হবে, আর উপরের দিকটা গ্রে কালারটা দিয়ে রঙটাকে কভার করতে হবে। উপরের দিকে রঙটা করার পর নিচের দিকের থেকে পোর্শন ব্লু কালারটাকে নিয়ে রঙটা করার জন্য এরকমভাবে উপরের দিকের থেকে একটু ডার্ক করছি প্রথমে, তারপরে আস্তে আস্তে দেখো নিচের দিকে হালকা করতে লাগছি। সেম প্রসেসেই এরকমভাবে করবে। তারপর তোমরা স্কাই ব্লু কালারটাকে নিচের থেকে রং করা শুরু করবে, ঠিক আছে? এইভাবে নিচের থেকে রং করতে করতে আস্তে আস্তে উপরের দিকে এইভাবে পোর্শন ব্লু কালারের সঙ্গে মিশিয়ে নেবে। এই পিছনের দিকে যেরকম রয়েছে সেইভাবেই তোমরা ব্ল্যাক কালারটা দিয়ে এরকমভাবে পিছনের দিকে একটু টেনে নেবে। তাহলে এই প্রসেসগুলো আশা করি বুঝে গেছো। সেম প্রসেসে তোমরা কালারটি করে নেবে। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার অন্য চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, বা তোমরা চ্যানেলে গিয়েও ভিজিট করে দেখতে পারো।